হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নাদার নিউ ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন হজে চিল্লাচ্ছে। কেন চিল্লাচ্ছে জানেন? কারণ এখানে 3টা গরু মাঠের ভিতর ঘাস খাচ্ছে। এটা দেখে সে চিল্লাচ্ছে। কুকুরের সাউন্ড শুনে হজে দেখতে আসছে নিচে কি হয়েছে। এসে দেখে 3টা গরু মাঠের ভিতর ঘাস খাচ্ছে। ব্যাস একজন নিচ থেকে চিল্লাচ্ছে, একজন উপর থেকে। আর গরুদের কিন্তু কোনো বিকার নেই, ওরা ঘাস খেয়েই যাচ্ছে। আর এরা দুই পোকা এদিকে চিল্লাচ্ছে।